নাপিত ভাইয়া দাড়ি চাঁচে। ভিডিও কল করে যখন কি করে দিয়েছে আগে ভিডিও কল করে দেয় না, এমনি ছবি ধরে ভিডিও কল করে দেয়। আমি ভিডিও কল করি দেখিয়া ভিডিও কল করে নিউ মার্ট সেলুন। যে ছেলে সেলুনে এসছে সে এখন স্টাইল মারার জন্য সেলুনে ঢুকেছে, এসে মুখ ফ্রেশ করছে। ফ্যাশন নাপিত। গোলাপ জলের জায়গায় বাংলার জল। খুব সুন্দর। ঘষতে ঘষতে মুখ না কেলিয়ে যায়। মাছটা পড়ে আছে বলে বোঝা যায় না, ও হাসছে। এই ক্যান্সার হুইসেল কার পয়সাটা দিয়ে দে। আরে প্রতিযোগী নেই, তোদের করতে হবে তো কিছু কর। ঠিক আছে ঠিক আছে। না প্রবলেম কিছু হয়তো আছে, সেলুন वाला সেটা ভালোভাবে দেখছে। কেন বাইরে বেরোবে মেয়ে পড়াতে? পরে বম এনেছিস? না না আজকে শ্বশুর বাড়ি যাবে তো, তার জন্য ভালোভাবে মুখ ফেস করছে। জায়গা ধরছি, জায়গা না না আগে চলে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদের খুব সুন্দর অভিনয়। পরবর্তী প্রতিযোগী চেস নাম্বার দিয়ে যাবে।